আসসালামু আলাইকুম, স্বাধীন টেক বিডি থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা একটি ল্যাপটপ রিভিউ করব। ল্যাপটপটির মডেল হচ্ছে MSI GF63 থিন 12 UCX। ল্যাপটপটির বক্স আনবক্স করলেই পাবো একটি চার্জিং অ্যাডাপ্টার এবং একটি পাওয়ার কেবল। ভিডিওর এই পর্যায়ে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পুরো ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। MSI GF63 প্রিভিয়াস জেনারেশনের মতো এই ল্যাপটপটির বিল্ড কোয়ালিটিও খুবই চমৎকার এবং ল্যাপটপটির আউটলুকও খুবই আকর্ষণীয় এবং পুরোপুরি একটি গেমিং ভাইব দিবে আপনাদের। এই ল্যাপটপটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে i512 জেনারেশন 12450H প্রসেসর। এই প্রসেসরটি একটি পারফরমেন্স প্রসেসর, যার প্রসেসরের সংখ্যা হচ্ছে 8, যার মধ্যে পারফরমেন্স কোর হচ্ছে 4টা, এফিশিয়েন্ট কোর হচ্ছে 4টা। এই ল্যাপটপটিতে র্যাম হিসাবে দেওয়া আছে 8GB একটি র্যাম, যেটি একটি DDR4 র্যাম এবং ল্যাপটপটির র্যামের বাস স্পিড হচ্ছে 3200 মেগাহার্টসের। এই ল্যাপটপটিতে র্যাম স্লট দেওয়া আছে 2টি, যার মধ্যে একটিতে 8GB র্যাম দেওয়া আছে, অপরটিতে ব্ল্যাঙ্ক হিসেবে আছে। টোটাল র্যাম আপডেট করা যাবে 64GB পর্যন্ত। এই ল্যাপটপটিতে পোর্টস হিসেবে দেওয়া আছে 3টি USB পোর্ট, একটি টাইপ সি পোর্ট, 2টি মাইক্রোফোনের জ্যাক, একটি ইথারনেট পোর্ট এবং একটি পাওয়ার কর্ড। এই ল্যাপটপটিতে গ্রাফিক্স চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে NVIDIA Rtx2050 4GB DDR6 এর একটি গ্রাফিক্স কার্ড। যেহেতু ল্যাপটপটিতে Rtx2050 দেওয়া আছে, এই কারণে এই ল্যাপটপটি দিয়ে ভালো মানের গেমিং, 3D ডিজাইনের কাজ, গ্রাফিক্স এবং রেন্ডারিংয়ের কাজ খুবই অনায়াসে করা যাবে। এই ল্যাপটপটিতে স্টোরেজ হিসাবে দেওয়া আছে 512GB একটি SSD, যেটি হচ্ছে আপগ্রেডেবল। এই ল্যাপটপটিতে অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে উইন্ডোজ 11 হোম ভার্সন। এই ল্যাপটপটির ডিসপ্লে সাইজ হচ্ছে 15.6 ইঞ্চির ফুল এইচডি IPS LED ডিসপ্লে, যেটা রিফ্রেশ রেট হচ্ছে 144 হার্টজের। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পাওয়া যাবে 3.5 আওয়ার্স টু 4 আওয়ার্সের মতো। MSIর এই ল্যাপটপটি সম্পর্কে কোনো কোয়েশ্চেন থাকলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।